আসসালামু আলাইকুম এভরিওয়ান, আই হোপ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মাইক্রোফোন টেস্টের সেকেন্ড স্টেপ চলে আসছে। তো মোটামুটি অনেক দিন ধরে ট্রাই করতেছি, কোনোভাবেই আমি হচ্ছে আমার সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক করতে পারতেছিলাম না। দ্যাটস ওয়াই আমি আবারও চেষ্টা করতেছি, দেখা যাক এবার কি কোয়ালিটি চেঞ্জ হয় কি না। থিঙ্ক এখন হওয়া উচিত, কারণ যে পরিমাণ পরিশ্রম করছি আমি, তাতে ভাই অবস্থা খুবই ভয়াবহ। এখনও যদি চেঞ্জ না হয় তাহলে তো পুরোপুরি শেষ। তো চেক করবো হচ্ছে উইন্ড নয়েজ কেমন কি আসে। তো আজকে মূলত আমার সেকেন্ড চলতেছে, যে মাইক্রোফোন টেস্ট চলতেছে। আল্লাহ আল্লাহ করতেছি যেন এই মাইক্রোফোন টেস্ট সার্থক হয়। আই মিন এটা যেন কাজ করে ঠিকঠাক মতো, নয়েজ যেন কম পাই, তা নাহলে খুবই খারাপ অবস্থা যাইতেছে আমার। অনেক দিন ধরে ট্রাই করতেছি, অনেক কাহিনী মাহিনী হইতেছে। মোটামুটি আমি হচ্ছে অতিষ্ঠ হয়ে যাইতেছি, বাংলা কথা। তো আমার আর ইয়াতে কাজ হইতেছে না, দ্যাটস ওয়াই আমি পুরোপুরি বোকার মতো ঘুরতেছি শুধু। তো আজকে যদি কাজ করে তাহলে তো অনেক খুশি হব আমি, কারণ আমার পরিশ্রম, অনেক দিনের পরিশ্রম সার্থক হইতে যাইতেছে তাহলে। আর আমি হচ্ছে অন্য মাইকের কথা ভাবতেছিলাম। তো আমি হচ্ছে অটোতে কল করি, দেন ওরা বললো আগে আপনার ফোন এক্সটার্নাল কোনো মাইক্রোফোন সাপোর্ট করে কি না এটার কথা আগে চিন্তা করতে বললো। তো আমি দেখলাম যে কোনোভাবে কোনো মাইক্রোফোন সাপোর্ট করতেছে না। তখন আমি চিন্তা করলাম কী করা যাবে, মন খারাপ হয়ে গেছিলো। হঠাৎ দেখলাম যে আমার যেহেতু আমার ডিভাইস হচ্ছে OnePlus-এর, তো ওই ডিভাইসে একটা বিষয় থাকে যেটা ভিতরে সেটিংসে থাকে। তো আমি এটা যখনই অন করছি দেখলাম তখনই পারফেক্টভাবে আমার অডিওটা পাইতেছিল। এর আগে আমি যতদিনই নতুন নতুন জায়গা চেঞ্জ করে করছি, আমি ভাবছি অডিও পাইতেছে, বাট অ্যাকচুয়ালি আমার অডিওটা পাইতেছিল না। ফোনের ইনস্ট্যান্ট যে আছে ওটা দিয়ে কভার করতেছিল। তো এই জন্য হচ্ছে প্যারা খাইতেছিলাম। দেখা যাক এখন কি হয়, এখন মেবি চেঞ্জ হইতে পারে। কারণ তখন যেহেতু ফোনের মাইক্রোফোন দিয়ে করছে, তো এখন অবভিয়াসলি যেহেতু মাইক্রোফোন সাপোর্ট করছে, মাইক্রোফোন পাইছে, দ্যাটস ওয়াই এখন হয়তো বা কাজে দিতে পারে। দেখা যাক। মোটামুটি উইন্ড নয়েজটা না আসলেই হবে। আমার উইন্ড নয়েজ যেটা, ওইটাই হচ্ছে মূল সমস্যা। এত পরিমাণে বাতাসের সমস্যা, বাতাসের সাউন্ড এত পরিমাণে আসতেছিল যে আমি আমার ভয়েস কী শুনবো, আমি বাতাসের শুনতেছিলাম প্রচুর। তো তখন হচ্ছে আমার ইন্টারনাল যে মাইক ছিল, ফোনের ইনবিল্ড যে মাইক থাকে, ওইটা কাজ করতেছিল। দ্যাটস ওয়াই আমি ওইটা পাইতেছিলাম। তো আই থিঙ্ক এখন যেটা পাইতেছি, যদি এইভাবে চলতে থাকে তাহলে হয়তো আমি আমারটাই পাবো। যদি মাইক্রোফোনের প্রপারভাবে সাপোর্ট করে থাকে তাহলে আমি আর ওই সমস্যাটা পাবো না, যতদূর আমি জানি। আর অটো থেকে আমার যতদূর বলা হয়েছে, তো দেখা যাক এটা কতদূর কি হয়। পাইলে তো আলহামদুলিল্লাহ, কোনো পেইনই হবে না তাইলে আমার আর, একদম পুরোপুরি। এখানে একটু চেক করবো আমি যে অ্যাকচুয়ালি কী অবস্থা। অনেক দিন যাবৎ, প্রায় 10-15 দিন ট্রাই করছি যে একটু ভয়েস কোয়ালিটি ইমপ্রুভ করার জন্যে। তো অ্যাটলিস্ট কিছুটা হইলেও ইমপ্রুভ হয়েছে, এটাই হচ্ছে মূলত আমার সার্থকতা। দেখা যাক কী হয়। এখানে নয়েজ আছে অনেক, দেখা যাক কতটুকু ইমপ্রুভ হয়েছে। যেহেতু ভাইজার এখন খুলে দিছি আমি, আর ভাইজার খোলার পরে তুলনামূলক একটু
ইয়া পাওয়া যায়, নয়েজ পাওয়া যায়। আর যদি ভাইজার অফ থাকে সেই ক্ষেত্রে নয়েজ একেবারেই পাওয়া যায় না। তো আমি ট্রাই করব একটু স্পিডে চালায় চেক করার জন্যে। তো সেক্ষেত্রে দেখা যাক কতটুকু নয়েজ কম পাই আমি। নয়েজ এখন কেমন পাইতেছি জানি না। তো এখন হচ্ছে প্রচুর বাতাসের সাউন্ড পাওয়ার কথা, উইন্ডের সাউন্ড পাওয়ার কথা। এখন অ্যারাউন্ড 50 আপ চলতেছে। তো এখন এটা দেওয়ার পরে আমি চেক করব যে এইভাবে নয়েজ কেমন পাওয়া যায় ভাইজার ওপেন থাকলে। আর ভাইজার বন্ধ থাকলে যে সাউন্ড কোয়ালিটি পাওয়া যায় সেটা অলরেডি আমার চেক করা হয়ে গেছে, সেটা আমি যথেষ্ট স্যাটিসফাইড। এখন যদি এইটা ঠিকঠাক মতো কাজ করে তাহলে আমার আর কোনো পেইন নাই, ইনশাল্লাহ রেগুলার ভিডিও আসবে। আর আমি অ্যাকচুয়ালি ইউজ করতেছি বয়া M1, এটার অরিজিনাল যেটা সেটা। তো এখন ভয়েস কোয়ালিটি ভালো আসলেই হয়ে যাবে, আর কোনো প্যারা থাকবে না। দেখা যাক এটা কেমনে কি কাজ করে, ঠিকঠাক মতো কাজ করে কিনা। আমার তো সেই খুশি লাগতেছে যে অনেকদিন ট্রাই করছি, তারপর হচ্ছে এই সলভটা পাইছি আমি। অবভিয়াসলি এই ধন্যবাদটা মোটোকে দেবো, কারণ আমি প্রবলেম ধরতেই পারতেছিলাম না যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় বা কিসের সমস্যাটা হইতেছে। তো আমার হচ্ছে ইনবিল্ড যে মাইক্রোফোন থাকে ফোনের, ওইটা ছাড়া কোনোটা কাজই করতেছিল না, এটা হচ্ছে মূল সমস্যা। তো এখন হয়তো আমার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি শোনা যাইতেছে, যেটা আমি এক্সটার্নাল লাগাইছি ওইটার ভয়েস কোয়ালিটি এখন পাইতেছেন আপনারা। তো এটা এখন কাজ করতেছে, কিন্তু তখন এটা কাজ করতেছিল না। আর এখন কাজ করতেছে মানেই আমার খুশি লাগতেছে, এটাই তো, খুশিতে লাগবেই। আর বিশেষ করে যদি কিছুর জন্য অনেক পরিশ্রম করেন আর দিন শেষে যদি সেটা মোটামুটি কাজে দেয়, সাকসেস হয়, তাহলে অবভিয়াসলি খুশি সবারই লাগবে, সেটা শুধুমাত্র আমার না। দেখা যাক যে আমার ভাইজার খোলা, তো সেক্ষেত্রে আমি কেমন নয়েজ পাই, কি কাজ হইতেছে কি না। তো 40 আপ চলতেছে, 42 অবশ্যই আপনারা দেখতেছেন। তো এটা হচ্ছে মূল বিষয়, যদি ঠিক মতো কাজ করে তাইলেই তো হয়ে যাবে। তাহলে দেখা গেছে আমার হচ্ছে ব্ল্যাক ভাইজরের কারণে সবসময় আসলে ভাইজর লাগাইয়ে চালানো পসিবল হয় না। দ্যাটস ওয়াই ভাইজর অফ অন দুটারই দরকার আছে, এবং দুইটা টেস্টেরই দরকার আছে, এবং কত স্পিডে চলতেছে এটারও টেস্ট করার দরকার আছে। দ্যাটস ওয়াই এই টেস্টটাও করতেছি। আই থিঙ্ক এই টেস্টটাও কাজে দিবে আমার, কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরেও দেখা যাক কেমন কি সাপোর্ট আমি পাই। ভালো পাবো, সমস্যা নেই, যেহেতু ওইখানে ইয়া হয়েছে। তো ওইটা থেকে একটু বেশি নয়েজ পাইলেও তাও তুলনামূলক আগের থেকে ভালোই পাবো, কারণ আগেরটা যেহেতু মাইক্রোফোন ইউজই হইতো না, তো সেক্ষেত্রে ভালো তো অবভিয়াসলি পাওয়ারই কথা।